কে দেখবে? পালা মা, পালা। খোকা, খোকা, আমার খোকা। লালি, না। পালা অরণ্য, পালা, পালা। আজ অনেক মাছ পেয়েছি বলো। এত মাছ সব সময় পাওয়া যায় না। হ্যাঁ, অনেক মাছ পেয়েছো। শোনো না, আমার না কেমন যেন ছমছমে লাগছে। কেন মা, তুমি তো অনেক ভীতু। তাড়াতাড়ি চলো, ভাইকে তো ঠাকুমার কাছে রেখে এসেছো, নিশ্চয়ই কাঁদছে এখন। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পা চালিয়ে চলো। কি কি দেখো, সামনে দেখো, ওরা ওরা এদিকে এগিয়ে আসছে। পালাও, এখান থেকে পালাও। রেনুমা, পালা। বাবা, মা, পালা রেনুমা, পালা। রেনু, তুই পালা, তোর ছোট ভাইকে কে দেখবে? পালা মা, পালা। কি রে, আজও কি আবারও বিছানা বিছিয়েছে? হ্যাঁ গো ঠাকুমা। ছি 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 ছি, কি বিশ্রী গন্ধ। এই রেনু, এই তোর ভাই এদিকে নজর রাখতে পারিস না? রোজ রোজ এভাবে প্রস্রাব করে আর বিছানা ভেজায়। ইস, কত দুর্গন্ধ। এই, এগুলো কি তোদের বাঘে খাওয়া মরা বাপ মা এসে ধুয়ে দিয়ে যাবে রে? কি সব বলছো বৌমা? ওরা তো বাচ্চা, ওদের এভাবে কেন কথা শোনাচ্ছ? দরদ একদম উতলে পড়ছে বুড়ি। এত দরদ থাকলে এই দুটো আপদকে সাথে নিয়ে বেরিয়ে যেতে পারেন না? কই এই যে মাছগুলো নাও দেখি। রাখো তো তোমার মাছ, যত সব। এই শোনো, তোমার এই মরা ভাইয়ের বাচ্চা কাচ্চাদের বাড়ি থেকে বের করো বলে দিলাম। আমার আর ভালো লাগে না। কবে যে কি করে বসি আমি? তোমাকে কত করে বলি যে এগুলো আমার আর ভালো লাগে না। ওদেরকে বাড়ি থেকে বের করো, না হয় ভালো হবে না বলে দিলাম। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, এসব আমায় বলো না। আমি তো শুধু মানুষের কথার ভয়ে ওদের রেখেছিলাম। এসব তুই কি বলছিস আবু? এগুলো এগুলো তোর কেমন কথা? দেখো মা, তোমার যদি এতই দরদ থাকে তো ওদের সাথে করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাও। হ্যাঁ, কাকা, ঠাকুমাকে এভাবে বলো না, আমি আর ভাই বেরিয়ে যাচ্ছি। নারা, তোরা এই বাড়িতে না থাকতে পারলে আমিও থাকবো না। আজকের পর থেকে তুই ভুলে যা যে তোর একটা মাও ছিল। জান জান, আপদ বিদায় হলে বাঁচি। বুড়িমা, আমার ছেড়ে তোমরা কোথায় যাচ্ছ? আমাকেও তোমাদের সাথে নিয়ে যাও। তুমি ছাড়া আমার কেউ এত যত্ন করে না বুড়িমা। তাই তো, তোকে যদি এখানে রেখে যাই তবে যে ওরা তোকে না খাইয়ে মারবে। এর থেকে ভালো চল, তুইও আমাদের সাথেই চল। হ্যাঁ লালি, তাই চল, তুই আমাদের সাথেই থাকবি। আমরা যেখানেই যাব তুইও আমাদের সাথেই থাকবি।
রে রেনু, এভাবে বসে বসে কি ভাবছিস? ঠাকুমা, যেই বনে আমার মা বাবাকে চোখের সামনে হারালাম, আবার সেই বনে এসে আশ্রয় জুটলো আমাদের। না জানি আমরাও কবে বাঘের পেটে যাই। এসব বলিস না মা, কিচ্ছু হবে না। তবে কপালের লিখন কি কেউ আর খণ্ডাতে পারে বল? জানি না গো, তবে আমার বড্ড ভয় হচ্ছে ঠাকুমা। ভয় পেও না তোমরা, আমি তো আছি। তোমাদেরকে আমি রক্ষা করব। তুই কি করে আমাদের রক্ষা করবি রে লালি? তুই যদি মানুষ হতি তবে না হয় কথা ছিল। আমি গরু হয়েছি তো কি হয়েছে? আমি আমার প্রাণ দিয়ে হলেও তোমাদের রক্ষা করব। সে দেখা যাবে কোন। এত ভয় পাস না তোরা। এ কি, ওরা তো... না না, আমায় যে করেই হোক ওকে রক্ষা করতে হবে। দাঁড়া খোকা, দাঁড়া, ওইদিকে যাস না। ওইদিকে গেলে যে বিপদ হবে। খোকা, কথা শোন আমার। তোরা তোরা কি ওর কাছে আসবি না? খবরদার, খবরদার, ওর দিকে এগোবি না। ঠিক সেই মুহূর্তেই একটা কাক এসে রেনুর ছোট্ট ভাইকে উড়িয়ে নিয়ে যায়। লালিও সেই কাকের পেছন পেছন দৌড়াতে থাকে। এই দৃশ্য দেখে গোভূত আশ্চর্য হয়ে যায়। সে ভেবে পায় না এটা তার সঙ্গে কি হলো। খোকা, খোকা, আমার খোকা। আমার ছোট্ট বন্ধু, আমি যদি তোমাকে না বাঁচাতাম তাহলে হয়তো ওই গো ভূত তোমাকে এতক্ষণে মেরে ফেলতো। এখন তুমি নিরাপদ। তোমাকে লালি খুব শীঘ্রই এখান থেকে নিয়ে যাবে। আমি এখন আসি। আমার বাসায় ছোট ছোট বাচ্চা হয়তো কান্না করছে। আসি বন্ধু। খোকা, খোকা। খোকা, জোর বাঁচা বেঁচে গেছি ওকে নিয়ে। কিন্তু হে, আমরা কোথায় চলে এলাম? এখান থেকে কিছুই বুঝে উঠতে পারছি না। খোকাকে নিয়ে বাড়ি ফিরবো কি করে? হায় হায় হায়, এ কি হয়ে গেল আমার? এ কি হয়ে গেল? কি হয়ে গেল এসব? ওরা কোথায় গেল? কোথায় গেল? যা ভয় পেয়েছিলাম তাই হয়েছে ঠাকুমা। এই বনের বাঘ আমার মা বাবাকে খেয়েছে। এখন আমার ভাই আর লালিকেও। কেন ঠাকুমা, আমার সাথে কেন এমন হলো? কাঁদিস না রে রেনু, কাঁদিস না। ওপরওয়ালা ওদের বাঁচিয়ে রাখুক। ওরা আবার আমাদের কাছে ফিরে আসুক। দূর, এদিকে তো আজ কোনো মাছই নেই ভাই। হ্যাঁ, চলো ওদিকে যাই সবাই। পাগল হলে নাকি হাবু? হ্যাঁ, কোন জ্ঞানে ওদিকে যেতে চাইছো? ওদিকে যে সুন্দরবনের ভয়ঙ্কর বাঘ আছে তুমি জানো না? হ্যাঁ, কতজনের প্রাণ গেল ওই বাঘের মুখে। তোমার নিজের ভাই আর ভাইয়ের বউয়ের প্রাণও তো গেল। আরে দূর, তোমরা বাবু অনেক ভীতু। তোমরা না গেলে থাকো, আমি একাই যাচ্ছি। এখানে কোনো মাছই তো নেই। মাছের লোভে প্রাণ হারাতে পারবো না বাবু। তুমিও যেও না ওদিকে, তোমার ভালোর জন্য বলছি। তোমাদের মতো ভীতু আমি নই বাবু। আমি নিশ্চিত ওখানে অনেক মাছ আছে। হাবু, ভালোর জন্য বলছি, যেও না। আগে কতজন ওদিকে মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়ে মরেছে। মরণ লেখা থাকলে মরবো। গেলাম আমি।
বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও। এই বাঘ যে আমায় মেরে ফেলবে, বাঁচাও আমায়, বাঁচাও। হায় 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 হায়, যা ভয় পেয়েছিলাম তাই হলো। হাবু যে বাঘের মুখে পড়েছে। চল, হাবুকে বাঁচাতে হবে, তাড়াতাড়ি চল। তুই কি পাগল হলি? ওকে বাঁচাতে গিয়ে কি এখন নিজের প্রাণও হারাবো? এর থেকে চল আমরা তাড়াতাড়ি গিয়ে ওই গ্রামে খবর দিই। হ্যাঁ, তা ঠিক বলেছিস। না, তাড়াতাড়ি চল। হ্যাঁ। আমাকে কেউ বাঁচাও, বাঁচাও। সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? তোমরা এভাবে কাঁদছো কেন? তোমাদের সাথে তো এই এই কি হয়েছে বলছো না কেন তোমরা? হাবু যে আর নেই। সুন্দরবনের বাঘ যে হাবুকে মেরে ফেলেছে। হাবুকে কত করে বললাম ওদিকে যাস না, যাস না, কিন্তু হাবু একটা কথাও শুনলো না, আর ওই বাঘের মুখে পড়েছে। আমরা ওকে বাঁচাতে পারিনি। কি কি বলছো তোমরা? না না না, হতে পারে না। এই সর্বনাশা কাণ্ড। ওর ভাই আর ভাইয়ের বউ এই বাঘের মুখে পড়ে মরেছে। ইস রে, হাবু বাঘের মুখেই পড়লো। এগুলো হলো পাপের ফল, বুঝলে? মরা ভাইয়ের বাচ্চা আর মায়ের সাথে যা করেছে তার পাপের ফল এগুলো। এই বাঘ আর কতজনের প্রাণ নেবে কে জানে। কেঁদো না, কেঁদো না, এখন কেঁদে কিছুই হবে না। যা হওয়ার তা তো হয়েই গেছে। ওদিকে যাস না খোকা। কত করে না করি যে ওদিকে যাস না। ওদিকে গেলে যে বিপদ হতে পারে। কিচ্ছু হবে না, তুমি আমার সাথে চলো দেখি। ওখানে গেলে দেখবে তোমারও খুব ভালো লাগবে। অরণ্য, তুই পালা। এই শয়তান বাঘকে তো আমি দেখে নিচ্ছি। কিন্তু আমি তোমায় ছেড়ে কি করে যাব? সময় অপচয় করিস না, না হলে যে প্রাণ যাবে। লালি, না। পালা অরণ্য, পালা পালা। আমার সময় ফুরিয়ে এসেছে। তুই তুই পালা। না, কিছুতেই হতে পারে না। লালি, আমার লালি। আমি আর চলতে পারছি না। কি ভয়ঙ্কর বাঘ! সৃষ্টিকর্তা আমাকে বাঁচিয়ে রেখেছে। তিনি আমাকে ওই বাঘের হাত থেকে রক্ষা করেছে। কিন্তু আমার লালি, চোখের সামনে আমার লালিকে হারালাম। কি রে, এইভাবে বসে কাঁদছিস কেন রে? কি করবো বুড়িমা, কান্না ছাড়া আমার কপালে কি আছে বলো? আমার যে আর কেউ রইলো না গো, কেউ রইলো না। তুই এক কাজ কর, তুই তোর শাশুড়ি আর ভাইয়ের ছেলে মেয়েকে খুঁজে বের কর, আর তারপর তোরা সবাই একসাথে থাকা শুরু কর। তুমি ঠিক বলছো বুড়িমা। হ্যাঁ, আমি তাই করব। ওদের কাছে আমি ক্ষমা চাইবো, এরপর আমি ওদের ঠিক ফিরিয়ে আনবো। এটা কে? এ কি রে, এই ছেলেটা আবার কে? হায় হায়, এই বনের ভিতরে এই ছেলে কি করে এলো?
আগে ওর জ্ঞান ফেরাবার ব্যবস্থা করো। কে তুমি? আর একাই গহীন বনে তুমি কি করে এলে? বাঘ আমার লালিকে খেয়ে ফেলেছে, আর আমার কেউ নেই। আমার লালি। লালি, লালি, লালিকে তুমি চেনো কি করে? লালির কাছে ছোট থেকে বড় হয়েছি, ও ছাড়া আমার আর কেউ নেই। আমায় সব সময় আগলে রাখতো, আর আমায় বাঁচাতে গিয়ে সে নিজের প্রাণটাই হারালো। ওই বাঘটা আমার সামনে আমার লালিকে মেরে ফেললো। তুমি লালির কাছে কিভাবে গেলে? আমায় লালি গল্প শুনিয়েছিল, এক বাঘের সামনে থেকে নাকি চিল আমায় উড়িয়ে নিয়ে গেছিল। খোকা, খোকা, আমার খোকা। লালি না। পালা অরণ্য, পালা পালা। আমার সময় ফুরিয়ে এসেছে। তুই তুই পালা। না, কিছুতেই হতে পারে না। লালি, আমার লালি। আর তারপর লালিও আমার পেছন পেছন ছুটেছে, আর এক পর্যায়ে চিল আমায় মাটিতে ফেলে দেয়। কিন্তু আমরা কোথায় ছিলাম বুঝতে পারতাম না, তাই কখনো বের হওয়ার সাহস করেনি। অরণ্য, আমার ভাই। তুমি কি আমার সেই দিদি যার কথা লালি আমাকে বলতো? হ্যাঁ রে ভাই, আমি তোর হতভাগী দিদি। কত খুঁজেছি তোকে। সৃষ্টিকর্তা আজ আমাদের মিলিয়ে দিলেন। আমরা তো ভেবেছিলাম তোরা বাঘের পেটে গেছিস। হে সৃষ্টিকর্তা, তোমার লীলা বোঝা দায়। একদিকে আমাদের ঘর ছাড়া করলে, সেখান থেকে আবার নাতনিকে কেড়েও নিলে, আবার অন্যদিকে আজ আমার নাতিটাকে ফিরিয়ে দিলে। কিন্তু লালি বেচারা অবুঝ প্রাণী হয়েও নিজের জীবন দিয়ে আমার নাতিকে বাঁচিয়ে দিয়ে গেল। বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও। কাকিমণি, ঠাকুমা, তাড়াতাড়ি বাইরে এসো। মা রেনু, তোমরা বেঁচে আছো? আমি তোমাদের কোথায় কোথায় খুঁজেছি, কিন্তু কোথাও তোমাদের পাইনি আমি। কেন খুঁজেছো? আমাদের বাড়ি থেকে বের করে দিয়ে এখন অধিক্ষেতা দেখাচ্ছ? এই পাপের ফল আমি ভোগ করেছি মা। আপনার ছেলে যে আর নেই মা, বাঘের কবলে পড়ে প্রাণ হারিয়েছে। কি বলছো? আমারে হাবু, আমারে হাবু, না না। এই বাঘের কপালে পড়ে আমার মা বাবা আর এখন আমার কাকা সবার প্রাণ হারালো। ভেবেছিলাম আমার ভাইকেও আমি খুঁজে পাবো না, কিন্তু সৃষ্টিকর্তা চাইলে কি না হয়। আমায় তোমরা ক্ষমা করো। আমি আমার ভুল এবং আমার পাপের শাস্তি পেয়েছি। এবার তোমরা আমার সাথে ফিরে চলো, আমরা সবাই একসাথে থাকবো। রেনু, আমাকে ক্ষমা করে দে মা। না না কাকি, এভাবে বলো না। এত বছর পর যেহেতু আমরা সকলে একসাথে হয়েছি, তবে সকল রাগ অভিমান ভুলে চলো আবার একসাথে থাকি।